नमस्कार बंधुरा आपनारा देखছেন ओईसीएसडी এর ইউটিউব চ্যানেল। বন্ধুরা আজ সন্ধ্যাকালীন অর্থাৎ শনিবার এবং রবিবারের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আগামী মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে তেমন কোনো ঝড় বৃষ্টি না হলেও কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু বৃষ্টি না হলেও ঘন কালো মেঘের আনাগোনা ঢেকে থাকবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আগামী মঙ্গলবার থেকে দেখা যাচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে বুধবার থেকে টানা 6 দিন পর্যন্ত অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাতে হবে। সেই সঙ্গে ত্রিপুরা, আসামেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথায় কেমন তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। র্যাডারের হিসাব অনুযায়ী কোথায় কেমন বৃষ্টিপাত হবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা এই মুহূর্তে আজ শনিবার এবং রবিবারের নতুন আপডেট অনুযায়ী যদি আমরা ওয়েদারের আপডেট দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। একইভাবে যদি আমরা রবিবারে দেখি সেক্ষেত্রে কিন্তু রবিবারেও কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 32 থেকে 33 ডিগ্রি সি এবং সর্বোচ্চ 34 ডিগ্রি সি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও আবার 36 থেকে 35 ডিগ্রি সি এমনও হতে পারে। তো এই তাপমাত্রাটা কিন্তু ওঠানামা করার একটা বড় সম্ভাবনা রয়েছে। তবে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপপ্রবাহের মাত্রাও কিন্তু খুব একটা বেশি থাকবে এমনটাও কিন্তু বলা যায় না। তবে আপনাদেরকে জানিয়ে দিই আগামী বুধবারের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং টানা 5 থেকে 6 দিন বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার অর্থাৎ আগামী 1, 2, 3, 4, 5 এবং এই 6 অর্থাৎ 6 দিন ধরে কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে টানা বৃষ্টি মানেই যে এক নাগাড়ে বৃষ্টি হবে এমনটা নয় বন্ধুরা। কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও আবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ বিকেলের পর থেকে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু হালকা মাঝারি ছিটে পড়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন এলাকা সহ আরও বেশ কিছু এলাকায় আজ সকালেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টির দেখা দিয়েছিল। ঠিক একইভাবে কিন্তু এই হালকা মাঝারি বৃষ্টি হতে হতেই আগামী বুধবার থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, কোথাও আবার হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং এইভাবেই কিন্তু বর্ষার আগমন পশ্চিমবঙ্গে ঢুকবে এমনটাই বোঝা যাচ্ছে। তো আমরা যদি এবার দেখি যে বুধবার কখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই অনুযায়ী যদি বুধবার সকাল 9টার সময় দেখি সেক্ষেত্রে কিন্তু 9টা থেকেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 9টা, 10টা, 11টা, 12টা, তো সারা দিন ধরেই যদি আপনারা দেখেন একদম বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সি পর্যন্ত, কোথাও আবার 31 বা 30 ডিগ্রিও কিন্তু তাপমাত্রা থাকতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি ও সোম এই টানা 6 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। চলুন এবার রেডারের হিসাব অনুযায়ী দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথায় কেমন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকের সন্ধ্যাকালীন নতুন আপডেট যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া সহ মেদিনীপুর এই সমস্ত জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন কোথাও কিন্তু দেখা যাচ্ছে না, বিশেষত হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে। এবারে আপনাদেরকে জানিয়ে দেবো একইভাবে যদি আমরা কলকাতা থেকে বাংলাদেশের দিকে চলে যাই সেক্ষেত্রে আমরা দেখব বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী এবং শিলচর এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা গুয়াহাটির দিকে চলে যাই, গুয়াহাটিতে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামে যদি দেখি সেক্ষেত্রে আসামেও কিন্তু এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এরপর শনিবার থেকে যদি আমরা রবিবারের দিকে চলে আসি সেক্ষেত্রে রবিবার আমরা দেখব যে ইতিমধ্যে বাংলাদেশ এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি ঢুকতে পারে এবং সেই সঙ্গে এই সমস্ত এলাকায় কিন্তু বর্ষার প্রভাব সবার আগে পড়বে এমনটাই আশা করা যাচ্ছে। আর একইভাবে এই মুহূর্তে যদি বন্ধুরা আমরা তাপপ্রবাহের মাত্রা দেখি সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের কলকাতা সহ একাধিক জেলাতে কিন্তু তাপমাত্রা সর্বোচ্চ প্রায় 38 থেকে 39 ডিগ্রি সি তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাই, উত্তরবঙ্গের বেশ কিছু জেলা যেমন মালদাতে কিন্তু 31 ডিগ্রি সি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা শিলিগুড়ির দিকে চলে আসি, শিলিগুড়িতে আমরা দেখতে পাবো 28 থেকে 29 ডিগ্রি সি তাপমাত্রা থাকার বড় সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আলিপুরদুয়ারে চলে আসি সেক্ষেত্রেও কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।
এরপরে যদি আমরা আবারও বৃষ্টির সম্ভাবনা দেখি বন্ধুরা, সেক্ষেত্রে আমরা আবারও দেখতে পাবো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 28.8 মিলিমিটার কিন্তু বৃষ্টি হতে পারে বাংলাদেশে। তো এই জায়গাটি আপনারা যদি দেখেন, এখানে দেখুন আরও বেড়ে গেছে, 32.1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতও কিন্তু হতে পারে। একইভাবে যদি আমরা কলকাতার দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা কলকাতায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে দক্ষিণ 24 পরগনার গাঙ্গেয় উপত্যকা এবং মেদিনীপুরের যে সমস্ত গাঙ্গেয় উপত্যকাগুলো রয়েছে, হাওড়া বা হুগলির বা উত্তর 24 পরগনার যে সমস্ত গাঙ্গেয় উপত্যকাগুলো রয়েছে, সেখানে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তবে এই মুহূর্তে যদি আমরা উত্তরবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলো রয়েছে, যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টি তেমন একটা না হলেও আগামী বুধবার থেকে কিন্তু রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে যখনই আমরা বুধবার চলে আসছি, তখন কিন্তু বৃষ্টির প্রভাব কিন্তু সর্বোচ্চ হয়ে যাচ্ছে এবং প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ র্যাডারের হিসাব অনুযায়ী আগামী বুধবার থেকে শুরু করে টানা সোমবার পর্যন্ত, অর্থাৎ 6 দিন পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।